गुड मॉर्निंग एवरीवन कैमन का सबा सकाल सकाल खाते चले एक बोटिंग करब बोटिंग कर रोज मोटामुटी बोटिंग एक कर आज के एक भलोक पुरोटा घूरब টুশি আমাদের পাগলামি আমরা ক্যামেরা লাইট করছি এটা আমরা আছি এখন ওই রামনগরের দিকটা না রামনগর কি ইস সাইড উস সাইড উস সাইড রামনগর হ্যাঁ কিং অফ সন রাজা বিভূতি নারায়ণ হ্যাঁ মালুম হ্যায় रामनगर फोर्ट एखन देखा जाच्छे ना पुरो फगे ढेके आछे आर सबे सबे सूर्यटा हल्का उठेछे कैमले करे खूब भालो लागछे केन आमि तो आराम से बसे आछि टुशी भये प्रचंड भये सिटी आछे आमि बोलछि एकटा छबि तुले दे ताओ पारछे ना एमन अवस्था ओर राइडिंग करती এই ম্যাজিকের বাদগুলো না খুব ভালো লাগে বোটে এসে বসে পড়ে কিছু বল তো চাচা এটা শীতলা ঘাট है अच्छा শীতলা মাই का मंदिर है नमस्कार अच्छा इसके बगल में अहल्या बाई घाट है अच्छा अहल्या हां अहल्या बाई इंदौर की रानी थी विश्वनाथ मंदिर का स्थापना यही किया राजा रणजीत सिंह 22.5 टन सोना लगाए मंदिर में पंजाब के थे राजा रणजीत सिंह ये आपका साड़ी वाला गोदाम है ये शिवगंगा सिल्क फैक्ट्री इसमें जैसे कि जो 400-500 का यहाँ मिलेगा आपको मंदिर की ज्यादा से 800-9000 घाट है दीपक दिया रानी बंगाल के श्री श्री
संकटा घाट उस साइड में होगा ना, संकटा संकटा घाट उस साइड में होगा। প্রত্যেকটা ঘাটেরই আলাদা আলাদা মাহাত্ম্য আছে। এখানে কাশীর এই পুণ্য স্নান সুন্দর গঙ্গা, আমরা আপাতত 40টা ঘাটই দেখব, মণিকর্ণিকা থেকে হরিশ্চন্দ্র ঘাট। देखिए बबुआ पांडे घाट, बबुआ पांडे भट्टू पांडे कलकत्ता के काली घाट के पुजारी थे, वो घाट बनवा दिए, ये दे दिए धोबी लोग, यहाँ धोबी लोग कपड़ा धोते हैं। अच्छा हाँ, अभी भी हो रहा है। हाँ ঘাটে শুটিং হয়েছিল, রাজাঘাট স্নান নেই করতা হ্যায়, মিয়া বিবি এক সাথ স্নান করেঙ্গে না তো অলগ হো জাতা হ্যায়, সুনা অলগ অলগ হো জাতে লড়াই লাগেঙ্গে। চৌকি ঘাট, আচ্ছা পুলিশ চৌকি থা, চৌকি ঘাট। काशी में आके तीनों प्राणी बिक गए, हरिचंद्र राजा, तारामती, रोहित दास। तारामती बिक गई एक ब्राह्मण के यहाँ, रोहित दास बिक गए एक माली के यहाँ। रोहित दास को काम मिला पुण्य के, तो वो गए फूल तोड़ने, तो विश्वामित्र सांप बन के डस लिया। तारामती को पता चला, लेकर आई यहाँ पर, बोली हरिचंद्र राजा से, तुम्हारा पति एवं तुम्हारा पत्नी है, एक तुम्हारा लड़का है, मुझे आज दे दीजिए, हम उनके दाह संस्कार कर। तो बोले कि हम ऐसे आग नहीं देंगे, ना कोई हमारा पति है, ना पत्नी है, ना हमारा कोई बेटा है, हमको टैक्स चाहिए। तो उसके पास एक बनारसी साड़ी बचा था, पल्लू चीर के देने चली, तो विश्वामित्र यहाँ प्रकट हुए, कहे राजन ऐसा काम मत करिए, हम इनका परीक्षा लिए। तो उसी समय हरिचंद्र राजा बोले, आज हमसे ऐसा परीक्षा ले, ऐसा परीक्षा किसी से भी मत। बोले विश्वामित्र, आपको जो चाहिए वो मांग लीजिए। तो बोले कि देखिए, सब मरने के बाद स्वर्ग जाता है, हम जिंदा स्वर्ग जाना चाहते हैं। तो यहाँ देवी देवता प्रकट हुए, विचार विवरण किए, तो विमान आए। उस विमान पर हरिचंद्र राजा, तारामती, रोहित दास बैठे। तो तारामती बोली, अभी विमान रुको, जैसे रामचंद्र शीला जी केवट के नाव से पंचकोश यात्रा किए, इस धार में
जाके अपना हाथ का मुदरी निकाल के केवट को मूर्ति बांध के गुप्त दान दी। लाला मती बोली, हम भी घूमेंगे इस धार में जाके केवट को गुप्त दान करेंगे, तभी हम मुझे पाएंगे। यहाँ जो कोई आता है, एक सौ एक है, दो सौ एक है, जो भी ये 151 है वो गुप्त दान करता है। अच्छा। हम लोग के हाथ में मुट्ठी बांध के देता है। अच्छा ठीक है। মন্দিরটা এরকম নিচে বসে আছে, হেলে আছে, তার একটাই কারণ, কেননা এই ওর অহংকারের জন্য মায়ের কাজ কখনো পুরো হয় না। আর উসকে বাদ সংকটা ঘাট, হ্যাঁ সংকটা ঘাট আ গিয়া, লেকিন মে সোচ রহি হুঁ যাও ইয়া না যাও। ঘাট থেকে গেলে সংকটা দুর্গাটা পাশে পড়ে। আত্মবীরেশ্বরজির মন্দির একটু যাওয়ার ছিল, কিন্তু নামতে ইচ্ছা করলো না, কেননা সময়টা কম আজ ট্রেন। থেকে যে মন্দিরে যাওয়ার সুন্দর জায়গাটা করে দিয়েছেন মোদিজি, সিরিয়াসলি দুর্দান্ত, কোনো কথা হবে না, দারুণ। আমি
ऋषि। चल तुषी, वाओ एक्सेलेंट। पुराना मंदिर देखे जरा खुश तारा तो चिंते ही पारबे ना। चल सत्य सुंदर बनिए दिए मोदी जी। सेकंड गेट शेली তার মোবাইল যাবে না এই পর্যন্তই, একটু জুম করে আমি একটু ভিতরে ঠাকুরের কাছাকাছি নিয়ে যাচ্ছি। বাস এখান থেকেই সবাই দর্শন প্রণাম সব সেরে দিন। এটা হলো গেট নাম্বার ওয়ান, এখান ওদিক দিয়ে বেরোনো যায়। বাস আমি এখান থেকে বেরিয়ে যাব এখন। আরে সেটা তো ভিতরেই, ওই এক নম্বর গেট দিয়ে চলে যাবো। ওটা দেখে তো কি সুন্দর, এখানে মন্দির থেকে বেরিয়ে সোজা গঙ্গার ঘাটে নৌকাতে গিয়ে বসবো। আর এবারে আর দু একটা কাজ আছে, সেগুলো সেরে নেব। কালকে সমস্ত প্যাকিং রেডি করে রেখেছি। হ্যাঁ যাব, মা অন্নপূর্ণা মন্দিরে পুজোটা আমার বাকি ছিল, কাল আজকে দিয়ে বেরিয়ে যাব। স্যাটারডের জন্য ওয়েট করছিলাম। মিষ্টি খাচ্ছে কি কি না মিষ্টি খাচ্ছে কঞ্জি শাও। दीदी काजू समोसा क्या?
তুই কি কি খেলি? না দারুণ ঘুরেছি, দারুণ। একদম সকালবেলা একদম সবে সূর্য উঠছে সেই টাইম থেকে বোটিং করা, তারপরে শনিবার মা অন্নপূর্ণা পুজোটা দেবো বলে বেট করছিলাম, সেখানে পুজো দিলাম। আর এখন যাচ্ছি আমরা লাস্ট কালভৈরবের মন্দিরে একটুখানি পুজোটা দিয়ে দেবো। আর এছাড়াও তুলসী মানস মন্দির, বিএইচইউ, এগুলো তো বহুবার ঘোরা, একটুখানি সামনে দিয়ে দিয়ে ঘুরে নিচ্ছি, এবার আর যাইনি। শুধু বিশ্বনাথকে পুজো দিতে এসে দুদিনের জন্য যেটুকু ঘোরা যায় ঘুরলাম, মজা করলাম, খেলাম, পুজো দিলাম, এবার ফেরার পালা। তো এই পুজোটা লাস্ট দিয়ে দেবো, দিয়ে আমরা এখন হোটেলে ফিরে একটু লাঞ্চ করে বেরিয়ে পড়বো, বেশি টাইম নেবো না। নিচ্ছে রাখা উপ কেতবা হ্যাঁ সবের লাগ গেলে 8 বাজে লাগ গেল এসেছিলাম তখন আমাদের দেখেছিলে, আমার একটা লাগেজ ওর একটা লাগেজ, বাস একটা ছোট্ট ব্যাগ ছিল কাঁধে। এখন আমি দেখাচ্ছি, 1, 2, 3, 4, 5, 6 আর লাগেজগুলো সে তেমনি বড় বড়। এবারে আমি জানি না, আমাদের ট্রেন ফ্রম ডিডিউ দীনদয়াল উপাধ্যায়, জানি না আমি কীভাবে পৌঁছাব, কুলিনয় স্টেশনে পাবো এখন, কি করব। আর ভাবছি সব এখানে ফেলে দিয়ে চলে যাই, এদের বলি কুরিয়ার করে দিতে। দেখা যাক, একটু লাঞ্চটা করে আসি। ছিল নিয়ে যাওয়ার ছিল, আমরা কয়েক ব্যাগ ট্যাগ সামনে রেখেছিলাম, কিন্তু ওর শরীরটা খারাপ হওয়ার জন্য আর কিছু না, এত
তাড়াতাড়ি এবার বাড়িতে ফিরে যাওয়া যায়। ওকে সেফলি একদম বাড়ি পৌঁছে দিয়ে তারপর আবার নেক্সট টুর খাওয়া হবে। হ্যাঁ আবার নেক্সট ট্রেনে ঠিক হয়ে যাবে, নেক্সট ট্রেনে আগে আবার ঠিক হয়ে যাবে, তারপর নেক্সট আমাদের টুর তো আসছে, দেখতে থাকুন দেখতে থাকুন। এবার যাওয়ার পালা, বাই বাই বেনারস, আবার আসবো, বারে বারে আসবো। আমরা এখন বেরিয়ে পড়ছি স্টেশন ছেড়ে, আর আমাদের এই জার্নি দুটো পাঠে আমি দেখাবো, প্লিজ সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। ইনফরমেটিভ কতটা লাগবে কিনা আমি জানি না, বাট আমাদের ভালো লাগবে, মজার ট্যুর, মজার ট্যুর ভালো লাগবে সবার, প্লিজ দেখবেন আপনারা সঙ্গে থাকবেন। আর সবগুলোতে হয়তো পার্টিকুলার কোনো কথা বলি না, তো ঘুরে ঘুরে জিনিসপত্র কেনার ভিডিও, এটা গঙ্গার ধারের আরতি, একটু সঙ্গে থাকুন দেখুন ভালো লাগবে, সঙ্গে থাকুন রূপসানা।